সুন্দরবনের গভীর জঙ্গলে থাকত এক ছোট্ট বাঘছানা। তার নাম বাঘু। বাঘু ছিল খুব কৌতূহলী আর একটু দুষ্ট। সে সবসময় নতুন কিছু জানতে চাইত। তার মা বলতো, বাঘু, জঙ্গল শুধু আমাদের না, এখানে হরিণ, বানর, কুমির, পাখি সবাই মিলে এক পরিবার। কিন্তু বাঘুর মনে একটা প্রশ্ন, মানুষ কেন আমাদের ভয় পায়? একদিনের ঘটনা। একদিন সকালে বাঘু নদীর ধারে খেলছিল। হঠাৎ সে দেখতে পেল একটা ছোট হরিণছানা কাদায় আটকে গেছে। হরিণছানা কাঁদছে, বাঁচাও, বাঁচাও। বাঘু প্রথমে ভয় পেল, সে তো বাঘ, সবাই তো তাকে ভয় পায়। কিন্তু তার মনটা নরম ছিল। সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলল, ভয় পেও না, আমি সাহায্য করব। বাঘু নিজের থাবা দিয়ে কাদা সরিয়ে হরিণছানাকে টেনে তুলল। হরিণ অবাক, তুমি তো বাঘ, আমাকে খাবে না? বাঘু হেসে বইয়া, না, আজ আমি বন্ধু। ঝড়ের আগমন। ঠিক তখন আকাশ কালো হয়ে গেল। সুন্দরবনে শুরু হলো ভয়ঙ্কর ঝড়। পাখিরা উড়ে পালালো, বানররা গাছে উঠল। হরিণ ছানা আবার ভয় পেল। বাঘু বলল, চলো, আমি তোমাকে নিরাপদ জায়গায় নিয়ে যাই। বাঘু হরিণ ছানাকে নিয়ে এক উঁচু গাছের নিচে আশ্রয় নিল। ঝড় শেষে পুরো জঙ্গল ভিজে গেল, কিন্তু তারা দুজন নিরাপদ। নতুন বিপদ। ঝড় থামার পর তারা বাড়ি ফিরছিল। হঠাৎ নদীর পাশে একটা কুমির মুখ বের করে বলল, এই বাঘছানা, তুমি হরিণকে বাঁচালে কেন? বাঘু সাহস করে বলল, কারণ আমরা সবাই এই জঙ্গলের বাসিন্দা। কুমির একটু হেসে বলল, তুমি আলাদা, তোমার মন বড়। জঙ্গলে পরিবর্তন। সেদিনের পর থেকে জঙ্গলে একটা পরিবর্তন হল। হরিণরা আর বাঘুকে ততটা ভয় পায় না। বানররা গাছ থেকে ফল ছুঁড়ে দেয় বন্ধুত্বের চিহ্ন হিসাবে। পাখিরা গান গায়, বাঘু আমাদের বন্ধু। বাঘুর মা গর্ব করে বলল, সত্যিকারের শক্তি হল দয়া। সূর্য ডুবে যাচ্ছে। পশুর নদীর পানিতে লাল আলো পড়ছে। বাঘু নদীর ধারে বসে ভাবছে, আমি বাঘ, কিন্তু আমি বন্ধুও হতে পারি। ক্যামেরা ধীরে ধীরে ওপরে উঠে পুরো সুন্দরবনের দৃশ্য দেখায়। গাছ, নদী, পশু পাখি সবাই শান্তিতে।